আমি আজকে অনেকগুলো মোটামুটি আমার কাপড় কাচতে হবে। তো এখানে আমি মিক্স কাপড় দিয়েছি, গেঞ্জি, জিন্স, নিচে আবার কাঁথা। তো মোটামুটি মিক্স করা আছে। সেক্ষেত্রে আমি এখানে মানে যে কাপড়গুলো মূলত হেভি ওয়াশেও কোনো ক্ষতি হবে না, সেরকম আমি একটা কাপড় দিয়ে নিয়েছি। তো আমার লেবেলটা আমি কখনোই এটাকে এক্সিড করিনি, আমি সবসময় নিচে রেখেছি। এখন আমি এটাকে টাইম সেট করব। তো প্রথমে আমি স্টার্ট করে নিচ্ছি। এবার প্রোগ্রামে এটা দেওয়া আছে, এই মুহূর্তে আছে জেনারেলে। আমি এটাকে হেভিতে নিয়ে যাব। আচ্ছা, আমার ওয়াটার লেভেলে আমি এটাকে 7 ওয়াটার লেভেলে নেব। এটা আছে এখন শো করছে 6-এ, আমি এটাকে 7-এ নেব। এটা 51 মিনিট, অর্থাৎ 51 মিনিট সময় লাগবে পুরো প্রসেসটা শেষ করতে। তো আমি এখন স্টার্ট বাটন দিচ্ছি। আমি কিন্তু এখানে ডিটারজেন্ট ডিসপেন্সারে কিন্তু আমি এখনও ডিটারজেন্ট দিইনি। আচ্ছা, আমি একটা টিপস বলে রাখি। ডিটারজেন্ট ডিসপেন্সারে এখানে পানিটা মূলত এখান দিয়ে আসে, এখান থেকে পানিটা ডিটারজেন্টটা ধুয়ে নিয়ে নিচে পড়ে। তো এই ক্ষেত্রে হয় কি, ডিটারজেন্টটা একটা নির্দিষ্ট জায়গাতে গিয়েই পড়ে, তো ওই জায়গাটাতে সাদা সাদা হয়ে থাকে। তো আমি যেটা করব, একটা বোতল বা একটা ছোট কোনো একটা বোতলের মধ্যে যতটুকু আমার ডিটারজেন্ট লাগবে সেটা আমি ঢেলে শেক করে আমি আস্তে আস্তে ছিটিয়ে দেবো। তো সেক্ষেত্রে একটা জায়গাতে ডিটারজেন্টটা পড়বে না, এটা একটা টেকনিক। আর ইন্ডিয়ান কিছু ভিডিও মহিলারা ওখানে দিয়ে রাখে, ওরা আবার খুব এক্সপার্ট এসব ব্যাপারে, কিন্তু এমন ভুল কিছু টিপস দেয় যেগুলো আসলে উচিত না। ওরা বলে কি গরম পানির মধ্যে ডিটারজেন্ট দিয়ে শেক করে আপনি দেন, এটা আসলে গরম পানি যখনই নিচে দেওয়া হবে এটা ক্ষতি করবে। এই ক্ষেত্রে কাপড়ের উপর দিলে রং চটে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আবার ওরা কাপড় বের করে আগে ডিটারজেন্ট দেয়, এগুলো করা উচিত না। ও মেশিনে যতক্ষণ ও ওয়াশ করবে ততক্ষণ ওটা ডিটারজেন্ট খুব ভালোভাবে গুলে যায়, সুতরাং এটা দরকার না। যাই হোক, আমি স্টার্ট করছি। আর আমি করার ফাঁকে ফাঁকে যখন আমার যে টিপসটা মনে পড়বে আমি ওটা বলে দেওয়ার চেষ্টা করব। তো আমি যখন স্টার্ট করলাম, সঙ্গে সঙ্গে পানি পড়া শুরু হলো। এই ড্রামটা এখন ওয়াটার লেভেল 7 পর্যন্ত যতক্ষণ না হবে ওয়াশিং প্রসেসটা স্টার্ট হবে না। তো এর মধ্যে আমি এখন ডিটারজেন্টটা গুলে দিয়ে দেবো। আপনার আরেকটা ব্যাপার প্রশ্ন হতে পারে যে আপনি কতখানি ডিটারজেন্ট ইউজ করবেন। নর্মালি আপনি যখন বালতিতে কাপড় ভেজান তখন যেরকম পরিমাণ ডিটারজেন্ট দেন ঠিক সেই পরিমাণ ডিটারজেন্টই দিতে হবে। এটা একদম মাপ চোখে মেপে যে একদম ঠিক মতো করে যায় এমন কোনো বিষয় না। এই ড্রামটা অনুযায়ী আপনি নর্মালি বালতিতে করলে যতখানি লাগবে সেরকম। আমি এইভাবে একটা বোতলে ডিটারজেন্টটাকে একটু শেক করে নিয়ে গুলিয়ে নিয়েছি। এখন আমি এটা ছড়িয়ে দিব। তো কী হবে, আমার একটা নির্দিষ্ট জায়গাতে পড়বে না। এবার আমি লিডটা ফেলে দেবো। এই লিডটা আবার একটু মানে টোকা দিলে ও নিজে থেকে আস্তেই করে লেগে যাবে, এটা একটা ভালো ফিচার। এরপর আপনাকে আর মেশিনটা খুলতে হবে না, কিছু করতে হবে না, নাড়ানাড়ি কোনো দরকার নেই। একেবারেই নির্দিষ্ট সময় পর ও ভেতরে ওয়াশিং প্রসেস দুবার, কাপড় অনুযায়ী সে 2বার অথবা 3বার রিনও করতে পারে। নর্মালি 2বার করে, কিন্তু কাপড়ে যদি ড্রামটা অনেক ইন্টেলিজেন্ট একটা ড্রাম, ও যদি বুঝতে পারে যে এখানে আরও ধুতে হবে বা ফোমি একটা ভাব আছে ফ্যানার, সেক্ষেত্রে ও আরেকবার একটা অটো রিন নেবে, নিয়ে স্পিন করে আপনাকে সংকেত দেবে। আমি যদিও পুরো সিস্টেমটা দেখাচ্ছি। লেবেলটা যখন 7 অবধি চলে আসছে তখন ও প্রসেস শুরু করে দিয়েছে, ক্লিনিং প্রসেস। আপনারা দেখতে পাচ্ছেন ও এটাকে ওয়াশ করছে। এটা লিড খুলে দেখানো যায় এভাবে। সেক্ষেত্রে এরকম রিনটা প্রায় আধা ঘন্টার মতো করবে, ওর টাইম ভাগ করা থাকে। আমি তো ওয়াটার লেভেল 7 পর্যন্ত দেওয়ার পর এই অবস্থা। আর মানে জাস্ট কাপড়গুলো ডুবো থাকবে, এরকম করে রাখলে আমার মনে হয় ঠিক আছে। কিন্তু খুব বেশি হলে পানি যখন ঘোরাচ্ছে পানিটা ছিটকে উপরে আসার একটা পসিবিলিটি আছে। তো এই জিনিসটা একটু বুঝে করলেই হবে।
ওর মনে হয় পানি একটু দরকার, অটোমেটিক থামিয়ে পানিটা নিয়ে নিচ্ছে। পুরো সিস্টেমটা অটোমেটিক, সুতরাং এখানে আপনার জাস্ট কাপড় দেওয়া, ডিটারজেন্ট দেওয়া, সময় সেট করে দেওয়া, আপনার কাজ শেষ। এ অবধি রাখলে মেশিন ওর ধোপার কাজ করে দেবে। এটা খুব ভালো একটা, যারা এখনকার সময় তো কাপড় কাচারটা একটা বিশাল সমস্যা হয়ে গেছে, তো ওয়ালটন অবশ্যই এটা খুব ভালো একটা প্রোডাক্ট দিয়েছে। তো যাই হোক, প্রসেসিংটা চলছে, এটার পর যখন নেক্সট স্টেজে যাবে আমি তখন আরেকবার দেখাচ্ছি। এই পর্যায়ে আমার অলরেডি 16 মিনিট সে ওয়াশিং প্রসেসটা চলছে। ও শুধু যে ঘোরায় বিষয়টা তা না, মেশিন নিচের কাপড়কে উপরে, উপরের কাপড়কে নিচে নেয়, আর নিচে একটা বিশাল হুইল আছে যেটা খুব জোরে স্পিন করে, আর যে কারণে কাপড়ে ধাক্কা লাগে খুব জোরে, আর ময়লাগুলো বের হয়। ডিটারজেন্ট সে ময়লাগুলোকে আলাদা করে দেয়। এটাই মূলত ওয়াশিং মেশিনের কাজ। এখন আর কিছুক্ষণ চলবে, চলার পর এটা থেমে পানিটাকে ড্রেন করবে, তারপর আবার পানি ফিল করবে। এটা হচ্ছে কতবার রিন করবে এটা ডিপেন্ড। যেমন আমার অনেক কাপড়, সো ও 3বারও রিন করতে পারে, 4বারও রিন করতে পারে, এটা ডিপেন্ড করবে ও কতবার রিন করছে, মানে কাপড়ে কতক্ষণ ফেনা থাকছে, বা যদি কোনো রকম সোপ পায় ওর সেন্সর থেকে, তাহলে সেক্ষেত্রে ও 2 থেকে 3বার এমনকি 5বার পর্যন্ত রিন করতে পারে, ও যতক্ষণে পানি একেবারেই সাবান ধুয়ে যাচ্ছে। তো এটা আর কিছুক্ষণ হয়তো বা ওয়াশ করবে, করে এটা থেমে রিনের জন্য পানি ফিল করবে পানিটা ড্রেন করার পর। সুতরাং আমি আবার লিডটা ফেলে দিই। পানিটাকে এখন ড্রেন করছে, আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়। এখন যেটা করবে, পানিটা পুরোপুরি ড্রেন করে দেওয়ার ফলে যে ফ্যানাটা আছে সামান্য কিছু সময়ের জন্য স্পিন করবে। এতে করে ফ্যানাগুলো বাতাসের কারণে ফ্যানাগুলো থাকে না। ফ্যানা যখন থাকবে না তখন তার 2-3বার রিন করলেই আর ওই ফ্যানা ফ্যানা ভাবটা থাকে না কাপড় থেকে। এই কারণে মূলত স্পিন করে, প্রত্যেকবার রিনের আগে একবার করে স্পিন করবে। তো এইভাবে এখন পানিটা ড্রেন করে দিচ্ছে, তারপর আবার পানি আসা শুরু করবে ড্রামটা ভরার জন্য। এবার স্পিন করছে ফ্যানাগুলো নষ্ট করার জন্য। স্পিন করার সময় কখনোই লিড ওপেন রাখবেন না, বা যে কাভারটা থাকবে সেটা ওপেন রাখবেন না, কারণ যে বাতাসটা তৈরি হয় ভেতরে সে বাতাসটা হবে না। দ্বিতীয়ত এটার মেশিনের যে মেকানিক্যাল প্রবলেম হতে পারে, ফ্যানের প্রবলেম হতে পারে, আর কাপড়গুলো ছিটকে বাইরে আসতে পারে। সুতরাং কখনোই স্পিন করার সময় বা যখন আপনার এই অবস্থায় আমি যখন খুলে দেখাচ্ছিলাম, যখনই স্পিন করবে আপনারা কখনোই লিড ওপেন করবেন না। আর তাছাড়া লিড ওপেন করার কোনো দরকার নেই, জাস্ট ডিটারজেন্ট আর টাইম সেট করে দিয়ে আর কাপড় দিয়ে দিলে আপনার লিড ওপেন করার দরকার নেই, যতক্ষণ পর্যন্ত না কাপড় একেবারে ধোয়া হয়ে যাচ্ছে। এই যে স্পিন করছে, স্পিন করার পর আবার পানি দিয়ে ভর্তি হবে। প্রচণ্ড জোরে ঘোরে ভেতরে, আপনারা হয়তো বা বুঝতে পারছেন, প্রচণ্ড জোরে একটা সাইক্লোন তৈরি করে। স্পিনের পর আপনারা হয়তো বা লক্ষ্য করছেন আবার পানি ভর্তি, আর ফ্যানা দেখেন একেবারেই নেই। এতে করে কী হলো, ওই ফ্যানার পরিমাণটা কমে আসলো। এখন এটা রিন হবে, সে কারণে আবার ড্রাম ভর্তি হচ্ছে। আর আপনারা এই ডিসপ্লেতে লক্ষ্য করলে দেখবেন এখানে যে ওয়াশের ওই জায়গাটা যে ফ্ল্যাশ দিচ্ছিল ওটা বন্ধ হয়ে এখন রিনের লোগোটাতে ফ্ল্যাশ করছে। ঠিক একইভাবে রিন যখন শেষ হবে তখন স্পিনের ওই জায়গাটা ফ্ল্যাশ করবে। তারপর প্রসেস কমপ্লিট হলে একটা সুন্দর মিউজিক পেয়ে এটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, তো এটা রিন হোক, কবার রিন হবে হয়তো বা 3-4বার, যেহেতু আমার কাপড়ের পরিমাণ বেশ ভালোই। সুতরাং রিনের সেকশনটা শেষ হলে আমি আরেকবার স্পিন পার্টটা দেখব। আবার প্রসেসটা চলছে, এটা রিন হচ্ছে। এখন রিনটা হয়তো বা ডিপেন্ড করবে কাপড়ের উপরে, কতবার রিন করবে সেটা মেশিন নিজেই ঠিক করবে। নর্মালি কম কাপড় থাকলে 2বার করে, আর কাপড় বেশি থাকলে 3বার, 4বার, 5বার পর্যন্ত করে থাকে। এটা ডিপেন্ড করছে।
মেশিনে সেরকম ফেনা না থাকার জন্য সরাসরি দেখলাম স্পিনে চলে আসলো। এখন তার মানে দুবার ইন করেছে আমার এখানে। সুতরাং এখন এটা পুরোপুরি পানি বের করে মেশিন একটা শব্দ করছে, মানে পানি সম্ভবত চিপে বের করা যেটা আর কি। এখন স্পিন প্রসেসটা শুরু হচ্ছে। এটা 7 মিনিট মতো স্পিন করবে। অলরেডি একটু একটু করে ঘোরা শুরু হয়, মানে কিছুটা চলতে গিয়ে আবার থামে, আবার ঘুরতে শুরু করে, এভাবে পুরো 7 মিনিট স্পিন করবে। এই 7 মিনিটে কাপড় প্রায় 80% শুকিয়ে যায়, অর্থাৎ বাইরে রোদে কিছুটা মেলে দিলে 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে কমপ্লিটলি ড্রাই হয়ে যাবে। তো এটা এখন 7 মিনিট মতো স্পিন করবে। স্পিন করা হলে মেশিন বন্ধ হয়ে যাবে অটোমেটিক। আর 1 মিনিট আছে, মেশিনটা ওর স্পিন মোটামুটি শেষ, অর্থাৎ ড্রাই মোটামুটি করে ফেলেছে 80%। এখন সময়টা শেষ হলে মেশিন বন্ধ হয়ে যাবে। পুরোপুরি মেশিনটা বন্ধ হয়ে গেছে। এখন খুব ভালো হয় পাওয়ারটা অফ করে দিয়ে দেখি ভেতরে কী অবস্থা। মেশিন সম্পূর্ণ পরিষ্কার থাকা অটোমেটিক, কারণ ভিতরে তো ডিটারজেন্ট থাকে। সো এটা পরিষ্কার, জাস্ট পিঠ ফেলে দিলেন, ওয়াশিং মেশিনের কাজ শেষ। তো এটা লাইফকে অনেক সহজ করে দিয়েছে। আপনি কাপড়, ডিটারজেন্ট সব কিছু দিয়ে আপনি আপনার মতো ঘুরে বেড়ান, আপনার অন্য কাজ করেন, কাপড়টা নিজে, ওয়াশিং মেশিনটা নিজের কাজ শেষ করে আপনাকে জানিয়ে দেবে। থ্যাঙ্কস। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি আরও নতুন কোনো ভিডিও অ্যাড করলে হয়তো বা আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে জাস্ট আমরা কেবল শুরু করছি। আমার এটা স্পেসিফিক কোনো নির্দিষ্ট চ্যানেল না যে এই চ্যানেলে শুধু এই দেখানো হবে, সেই দেখানো হবে, তা না। আমার মনে হয় যে জিনিসগুলো আমার জানানো দরকার বা অন্য কারো সাহায্য হতে পারে, আমি শুধুমাত্র সেই ভিডিওগুলোই করে থাকি। সো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।